আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি মুমতাজ। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে আমার ভিডিওটি দেখা শুরু করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা আপনার সামনে চলে আসে। তো চলেন শুরু করা যাক। এই যে আমি সিটি দিয়ে নিলাম আলু সেদ্ধ করার জন্য, আলুটা সেদ্ধ করে নেব। আর এদিকে আমি চালটা ধুয়ে ছড়িয়ে দিয়েছি। তো খুব সাধারণভাবে একদম অসাধারণ একটি বিরিয়ানি বানিয়ে দেখাবো খুব অল্প সময়ের মধ্যে। আপনারা কমপ্লিট করে নেবেন সব কিছু রেডি করে নিয়ে। এই যে আমি তেল দেওয়ার পর আলুগুলো ভেজে নেব, সেদ্ধ করে নেওয়া হয়েছে এবং আমি ভেজেও নেব। তো হলুদ আর লবণ দিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম। তো আলুটা আমি উঠিয়ে নিচ্ছি। এই যে এক এক করে সমস্ত আলুগুলোকে উঠিয়ে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে আমি আর কিছুটা তেল যোগ করলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদটা দেওয়ার কারণ হচ্ছে তেলটা যেন ছিটকে না আসে। আপনারা এটাই করবেন, হালকা যদি একটু হলুদ দেওয়া হয় তাহলে কিন্তু তেলটা ছিটকে আসে না। আর এই যে মাংসটা আমি ফ্রাই করব, মাংসটার কালার জন্য একটু ভালো আসে, তার জন্য হলুদটা ব্যবহার করে দিয়েছি তেলের মধ্যে। তো মাংসটা আমি কিন্তু খুব বেশি ফ্রাই করব না, যাতে শক্ত না হয়ে যায়। তো হালকা উলটপালট করে দিয়ে আমি মাংসটা উঠিয়ে নেব। তো এদিকে মাংসটা উঠিয়ে নিয়েছি, আর অপর সাইডে কিন্তু আমি চালটা ধুয়ে আমি ভাতটা চড়িয়ে দিয়েছি। তো ভাতটা এবার আমি দেখে নেব হয়েছে কি না। তো ভাতটা দেখলাম হয়ে যাওয়ার কাছাকাছিতে হয়ে গেছে। এবার আমি ভাতের ফেনাটা ঝরিয়ে নেব। খুব বেশি যেন নরম না হয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, যেন ঝরঝরে হয় এই টাইপের রাখতে হবে। অবশ্যই আপনারা জানেন বিরিয়ানি কিভাবে চালটা রাখতে হয়। তো আমি একটা কথা বলি, এটা খুব সাধারণ একটা বিরিয়ানি করতে চেয়েছিলাম, কিন্তু অসাধারণ টেস্ট হয়ে যাবে সত্যি আমি ভাবতে পারিনি। হঠাৎ করে ডিসাইড করলাম যে বিরিয়ানি আমার ছেলে খাবো বললো, তাই বিরিয়ানিটা বানিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিচ্ছে, আর এদিকে কিশমিশ কাজু বাদামটাও কিন্তু ভেজে উঠিয়ে নিয়েছে, সেটা আপনারা দেখতে পেলেন। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে লেগে না যায়। এর মধ্যে দিয়ে দিলাম এক এক করে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর আদা রসুনের পেস্ট, গোটা জিরে দিয়ে দিলাম। আর ভাতটা হওয়ার সময় আমি কিন্তু কোনো রকম বিরিয়ানি মশলা যেগুলো দারচিনি বাগারা কিছু ইউজ করিনি, তেজপাতা শুধু লবণ আর একটু তেল ব্যবহার করেছিলাম ভাতের মধ্যে, দিয়ে ভাতটা আমি রেডি করেছি। তো এই সাইডে দেখুন আমি দিয়ে দিয়েছি দারচিনি, তেজপাতা এবং হলুদ, আর স্বাদমতো লবণ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর দই দিয়ে দিয়েছি। দইটা কিন্তু অবশ্যই টক দই ব্যবহার করবেন। এখানে টক দইটা পাইনি বলে আমি এখানে হালকা পরিমাণ মিষ্টি দই দিয়েছি, আর সাথে আগেই দেখলেন লেবুর রস দিয়েছি, এই কারণে টক দইটা পাইনি বলে। তো আপনারা পেরে কিন্তু টক দইটাই ব্যবহার করবেন, মিষ্টি দইটা একদমই নেবেন না। আমার মিষ্টিটা ভালো লাগে না, কিন্তু যেহেতু ছিল না তাই মিষ্টিটা ব্যবহার করেছি। আর হালকা মিষ্টি হয়েছিল, এটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আমি আগে দিইনি, এই প্রথম আমি মিষ্টি দইটা ব্যবহার করেছি। খেতে কিন্তু সত্যি দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো এই যে আমি সব কিছু মশলা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দিলাম, ভেজে রাখা মাংসটা। তারপরে অনেকক্ষণ আমি কষে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এই মশলাটা কিন্তু পুনে থেকে নিয়ে আসা লাকি মশলা, এটা লাকি বিরিয়ানি মশলা। তো আপনারা এখানকার যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় সেটাও এখানে ব্যবহার করতে পারেন এই সময়। আর এটা অন্য রকম করে আমি বিরিয়ানিটা কেন বানিয়েছি বললাম। এই যে দেখুন কষে নেওয়ার পর আমি এবার ভাতটা দিয়ে দিলাম। ঠিক আছে, ভাতটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে ব্যবহার করব এখানে যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় সেই মশলাটা। অবশ্যই আপনারা বানিয়েছেন বিরিয়ানি, কিন্তু দেখুন অনেকটাই অন্য স্টাইলে বানানো হয়েছে। আর এটা একদম আমি নিজের মতো করে বানিয়েছিলাম। বিরিয়ানিটা খেতে যে এত দুর্দান্ত হবে সত্যি আমি আশা করিনি। তো এই যে আমি দিয়ে দিয়েছি যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, আর যে কাজু বাদাম কিশমিশ সেটাও দিয়ে দিলাম, ধনেপাতা দিয়ে দিলাম। আর এখানকার যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় সেই মশলাটাও এখানে আমি ব্যবহার করেছি। সাথে দুধ আর দিয়েছি রং মানে জাফরান যেটাকে বলছে, একসাথে ঘুরে দিয়ে দিয়েছি। ওপর থেকে ঘি ছড়িয়ে দিয়েছি, দেশি ঘি, আর দিয়ে দিলাম আলু ভেজে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে ভালো করে ডেকোরেশন করে নিলাম, সাজিয়ে দিলাম বিরিয়ানিটাকে। এবার আমি 15 মিনিটের জন্য লো ফ্লেমে হতে দিলাম। সত্যি বলছি এত জলদি হয়ে যায়, রেডি যদি সব কিছু থাকে এত তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। খেতে এত দুর্দান্ত, না বানালে বুঝতে পারবেন না, এইভাবে বানিয়ে দেখবেন। কালার দেখে অবশ্যই বুঝতে পারছেন বিরিয়ানিটি দেখে যে কতটা পরিমাণে টেস্ট হয়েছে। সত্যি অনেক টেস্টি ছিল বিরিয়ানিটা, একদম রেস্টুরেন্ট ফেল করে দেবে এমন একটা বিরিয়ানি রেডি হয়ে গেছিলো। তো অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে একবার দেখবেন, ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার সাথে থেকে যাবেন। তো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে অন্য একটা রেসিপির সাথে বা অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, আসসালামু আলাইকুম।